ওয়েলকাম টু আ ব্র্যান্ড নিউ ব্লগ। আজকে হচ্ছে 25 এপ্রিল 2024 আর বাজে এখন সন্ধ্যে 6:30 আর আমি চলে এসেছি এখানে নিউ টাউন স্মার্ট স্ট্রিটের এখানে। তো আমার সাথে যে কে আছে, হ্যালো, ওয়েলকাম ব্যাক। তো আমার সাথে এখন আছে অঙ্কিতা, ও চলে এসছে, কালকেই ফিরে গেছে, আজকে আমরা দেখা করলাম। তো এখন আমরা কোথায় এসেছি বল? আমরা এখন সেন্ট্রালে এসেছি। এটা আমাদের ওয়ান অফ দ্য ফেভারিট স্পট। খাবার খাওয়ার জন্য আমরা খুব রেগুলার ভিজিটে আসি। তো আজকে আবার ফুড এক্সপ্লোর করব তোমাদের সাথে। লেটস গো। আর এটা হচ্ছে নিউ টাউন স্মার্ট স্ট্রিট। এখানে এসে কিন্তু সুন্দর সুন্দর ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি তোমরা করতেই পারো। আর এরই ঠিক পেছনে রয়েছে অনেকগুলো ফুড ট্রাকের অপশন। আর তারই মধ্যে আজকে আমরা চলে এসেছিলাম সেউল ফুড ট্রাকে। একদম ছোট্ট কিউট একটা পার্পল কালারের ফুড ট্রাক, যেখানে আছে শুধুই কোরিয়ান ফুড। আর ঠিক তার সামনে এরকম সুন্দর একটা বসার জায়গা রয়েছে। এছাড়াও অন্যান্য সাইডে আরও বসার জায়গা রয়েছে, তোমরা এখানে বসতেই পারো। প্রচুর বাচ্চারা থাকে যারা এখানে এই ছোট ছোট পার্ক মতো আছে সেখানে খেলে। আর এবার আসি খাবারের কথায়। এই ফুড ট্রাকে কিন্তু ভ্যারাইটি অফ রামেন পাওয়া যায়, যে তোমরা সামনে দেখতে পাচ্ছ। আর তারই পাশে রয়েছে মেনু কার্ড। মেনু কার্ডটা কিন্তু বেশ ভালোই বড়। আর এখানে কে পপ লাভাররা, বিটিএস লাভাররা অবশ্যই কমেন্ট করবে। এই রইল মেনু কার্ড, আর এখান থেকে তোমরা পজ করে দেখে নিতে পারো। আমরা প্রথমেই নিয়েছিলাম একটা রামেন, এটার প্রাইস ছিল ₹209। তো ফার্স্টেই সেউল ফুড ট্রাক থেকে নিয়ে নিয়েছি কার্বোনারা রামেন, যেটার প্রাইস 149 রুপিস। এটা হচ্ছে মাইল্ড স্পাইসি সেকশনে ছিল, তো এটাই নিলাম মাইল্ড স্পাইসি। টেস্ট করেছি, যেরকম রেডিমেড প্যাকেটটা পাওয়া যায় কার্বোনারা ফ্লেভারের, এক্স্যাক্ট ওটাই খেতে, বিকজ আমি এটাতে কোনো টপিং অ্যাড করিনি। তোমরা চাইলে এখানে আলাদা টপিং অ্যাড করতে পারো, টেস্টটা আরও বেশি ভালো হবে। বাট এমনিতে এটা খুবই ভালো খেতে। তো যদি খুব বেশি স্পাইসি নাও খেতে পারো আর স্পাইসি কোরিয়ান ফুড ট্রাই করতে ইচ্ছা হয়, তাহলে মাইল্ড স্পাইসি সেকশনের এইটা ট্রাই করতে পারো। সো এটার ফ্লেভার হচ্ছে চিজি। আর এটা মাইল্ডও আমি বলবো না, মাইল্ডের থেকেও বেশি কম স্পাইসি যেটা হয় ওটা আমার জন্য লাগছে। হ্যাঁ, রেকমেন্ড করবো, ট্রাই করতে পারো। বাট আমি সেকেন্ড টাইম আর এটাকে ট্রাই করবো না, বিকজ আমার এর ফ্লেভারটা অত বেশি ভালো লাগেনি। প্লিজ, অঙ্কিতার এটা ভালো লাগেনি, তার মানে দ্যাট মিনস মোর ফর মি। তো আমি এটাকে ফুললি এখন এনজয় করবো। আমার তো খুবই ভালো লেগেছে। অলদো আমার স্পাইসি খাবারও ভালো লাগে, বাট মাইল্ড স্পাইসি, আর এটা যেহেতু হালকা চিজি ফ্লেভার, তো আমার এটা খারাপ লাগছে না। তো আমি এখন এনজয় করবো। এরপরেই নিয়ে নিয়েছিলাম দি ফেমাস কর্নডগ, অনলি 99 রুপিস। আর এটা ছিল নন ভেজ। এটা কোরিয়ান কর্নডগ, এটাতে চিজ আছে ফার্স্ট লেয়ার, সেকেন্ড লেয়ারে চিকেন সস হয়ে যাচ্ছে। একটা ব্যাটার দিয়ে কোট করা আছে, তার উপরে ব্রেড ক্রাম্বস বা অন্য কিছু দিয়ে আউটার কোটিং দিয়ে এটাকে ডিপ ফ্রাই করা হয়। এটা দারুণ লাগে, এটা জাস্ট অসম। তোমরা ট্রাই করতে পারো। মাত্র 99 রুপিসের এই কর্নডগটার ভেতরে একটু মজারেলা চিজ আছে, আর তার সাথে রয়েছে চিকেন সসেজ। তো এখন আমরা আপাতত মজারেলা চিজটা পেয়েছি, আর ওপরে একটা ব্রেডের মতো পুরো মোটা ব্যাটার দিয়ে এটাকে পুরো একদম ডিপ ফ্রাই করা, আর ওপর থেকে কেচাপের মেয়োনিজ দেওয়া। খেতে জাস্ট অসাধারণ। তো যদি তোমরা এখানে আসো, এটা একটা মাস্ট ট্রাই ডিশ। নেক্সট নিয়ে নিয়েছিলাম একটা চিজা, যেটার প্রাইস ছিল ₹149। একদম দেখো পুরো লোডেড। এটা হচ্ছে চিজা, এটার প্রাইস ₹149। একদম চিকেনের বড় বড় সাইজের পিস আছে, সেটাকে ডিপ ফ্রাইড করা, আর কেএফসি স্টাইলে ডিপ ফ্রাইড করা। আর তার উপর থেকে চিজ একদম ভরে ভরে, সাথে অরিগ্যানো, চিলি ফ্লেক্স। আর এটা খেয়ে দেখি কেমন। এই আইটেমটা কেএফসিতেও অ্যাভেলেবেল আছে, চিজা। বাট আমি তোমাকে লিখে দিতে পারি, কেএফসির প্রাইসে ওরা যে টেস্ট দেয়, ওরা তার হাফ দামে তার ডাবল টেস্ট দিচ্ছে। তো এখানে আসলে কর্নডগটা তো ট্রাই করবেই, তার সাথে এটাও ট্রাই করবে। খেতে খুবই ভালো, একদম চিজটা পুরো মেল্ট হচ্ছে, সাথে অরিগ্যানো, চিলি ফ্লেক্সের ফ্লেভার, আর চিকেনগুলো ভেতর থেকে জুসি, হেভি খেতে। আর সবশেষে নিয়ে নিয়েছিলাম এখানে একটা টম অ্যান্ড জেরি চিজ কেক। এটার প্রাইস ছিল মাত্র 99 রুপিস। সো এটা হচ্ছে টম অ্যান্ড জেরি চিজ কেক, এটার প্রাইস হচ্ছে 99 রুপিস।
আমরা অ্যাকচুয়ালি যখন ছোটোবেলাতে টম অ্যান্ড জেরি কার্টুন দেখতাম, তো ওটার মধ্যেও দেখতাম যে এমনি চিজ দেখায়, চিজ কিউব বা কিছু, তো এটা পুরো অমনি। খেতে খুব ভালো, বাটারস্কচ ফ্লেভার আর ভালো খেতে, একদম ক্রিম আর কোনো অমনি বেস নেই, খালি ক্রিমই আছে এটাতে। তো তোমরা ট্রাই করতে পারো, ভালো খেতে। তো আমাদের খাওয়া দাওয়া ডান। বল কেমন লাগলো তোর খেয়ে? ভালো ছিল, বাট অত আমার সব কিছু ভালো লাগেনি অ্যাকচুয়ালি। লাইক আমার রামেনটা একদমই সেভাবে ভালো লাগেনি, আমি ওটাকে আরেকটু স্পাইসি হলে বেশি প্রিফার করতাম। আর কর্নডগটা ভালো ছিল, আর ইভেন চিজাটা তো চিজ কেকটা সব থেকে বেশি ভালো ছিল অ্যাকচুয়ালি। তো মানে মোটামুটি ভালোই ছিল ওভারঅল। আমরা 10-এর মধ্যে 8 তো দিতেই পারি। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরোবো এখান থেকে। আর এই গরমে অবস্থা দেখো, পুরো লোডশেডিং হয়ে রয়েছে। আর তোমরা কারা কারা কোরিয়ান ফুড লাভার আছো অবশ্যই কমেন্টে তোমরা মেনশন করে দাও কিন্তু। They are playing Uno. Everyone. অ্যাকচুয়ালি আমাদের এখানে লোডশেডিং হয়ে গেছিল, তো তারপর আমরা ছাদে এসেছি, এখন আমরা উনো খেলছি। উফ, জানতাম। এই তো কি হচ্ছে? কি হয়নি, ভর্তি ছিল +4 আমাকে +2 খাইয়ে খাইয়ে এখন আমার হাতে এই, আর আবার কুশের হাতে এখন আর কুশের হাতে কার্ড দেখো, তার মানে এতক্ষণ ধরে খেলা চলছে। yeah. দুটো +4 একটা +2 হয়ে ব্যাস। কার Sonodhi regretting all the life decisions. সাথ নেই। লাস্ট 1 ঘন্টা ধরে খেলা চলছে, এখনো চলছে। রিমেনিং প্লেয়ার্স, মুখ দেখা যাচ্ছে না, দাঁড়া মুখটা কি করে দেখাবো, এই তো রিমেনিং প্লেয়ার্স, এখনো খেলা চলছে, 1 ঘন্টা ধরে চলছে। নে খেলতে থাক তোরা। উইনার का नाम बता। নিয়ে লো। আচ্ছা, এই যে আমাদের ফার্স্ট, সেকেন্ড আর আমি থার্ড, আর এখানে চিয়ার লিডার। এখানে খেলা চলছে। তোদের খেলা আজই শেষ হবে ভাই? Cheerleader পালিয়ে যাবে। আমার কেন মনে হচ্ছে তোদের কাছে আছে বুঝছে না, ও বারবার টেনে যাচ্ছে। তোজো ভাই। ঠিক দেখ তো একবার শুনুন, দেখো না কত দিলে? কত হেল্প করে কম 6। এই তোর হাতে তো ভর্তি কার্ড, তুই কি খেলছিস? তুই বাংলা এটা খেল, এটা এগুলো কি খেলছিস? আমার কাছে দুটোই ছিল। হে ভগবান। হ্যাঁ হ্যাঁ, তুই এবার 8টা তোল। তো ভেবে লাভ নেই। +4 এটা কি হলো ভাই? এটা প্রথমবার দেখলাম। +4 দুটো খেয়েছে। 6 7 ধর ফোনটা ধর বলে। তুই জিততে পার না আমার। এই কার্ড নিয়ে দিয়েছিলি last সঙ্গে একটা পাওয়ার কার্ড ছিল, কখন জিতে হ্যাঁ, যেত। সেটাই। ও এতক্ষণ ধরে খেলে যাচ্ছে। বল তোর জিতে কেমন লাগছে? তোর ফার্স্ট হয়ে কেমন লাগছে বল? আরে হারাতে এক্সাইটমেন্ট লাগছে ভাই, কে আরবে এটা জানতে। আর তোর সেকেন্ড হয়ে কিরম লাগছে? এই ভাই এই জিততো, এটা বলতে দাও, এই জিততো। ও হ্যাঁ, আমাদের বাচ্চাতে গিয়ে বারবার উনো তুই বলতে হ্যাঁ। ও 4 থেকে 5 বার উনো বলেনি বল। গ্রিন তো। নেওয়ার নিয়মটা দেখানো উচিত ছিল, নেওয়ার নিয়ম আলাদা। ফাইনালি সাপোর্ট করতে এসছে। নাইস ওকে। ফাটি যাইস। তুই গেছিস, আমাদের বাড়ি থেকে ডেকটা নিয়ে লাগবে আর তুই বাড়ি চলে গেছিস। আমারটাও নিয়ে আসছি, একসঙ্গে ও সব কটা দিয়ে খেলবে। না এতগুলো কার্ড আছে, একটা লাগছে না। তুই নিয়ে নে। আরে ভাই ওটা আমি রাখলে জানিস কমিয়ে দেবো। কালার চেঞ্জেস ঠিক গেল। এটা উনো। ওকে, তুই বাড়ি চলে গেছিস। আমাদের সেকেন্ড লাস্ট উইনার বল। নিয়ম ছিল। এটা কি ছিল আমি বুঝতে পারলাম না। ও ভাই গেমের রুলস জানতো না, গেম খেলছে বসে বসে। ও কখন জিতে যেত বল? তুই কখন জিতে যেতিস? বললাম না দেখি যে অসম্ভব একটা মানুষের মধ্যে কিছু হাতে আসছে না, বারবার টানছে সে প্রত্যেকটা স্ট্রাইক। তো আমাদের খেলা হচ্ছে এখানের মতোই ডান, এবার যাবো বাড়ি। বাজে এখন রাত্রি 11টা, আর আমাদের কারেন্ট এখানে চলে এসছে, তো এখন এসছি ঘরে। বাকি আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। ফেসবুকে আমার পেজটা ফলো করে নিও। অ্যান্ড ইয়েস, বি গ্রেটফুল ফর হোয়াট ইউ হ্যাভ অ্যান্ড মেক অলওয়েজ গুড চয়েসেস। দেখা হবে পরের একটা ব্লগে। টিল দেন টাটা।